Hello guys, welcome back to my channel and আজকের ভিডিওতে এই শিপের সাথে খেলবো। এই শিপ নিয়ে ভিক্টরি পাওয়ার চেষ্টা করবো, মানে ভিক্টরি নেওয়ার চেষ্টা করবো গাইস। এন্ড এটাতে ভিক্টরি আনা যাবে হয়তো বা। আগে বলে আমি ভিক্টরি আনছিলাম এটাতে। সো লেটস গেট। সেবার হচ্ছে আমি ওশানে যাই, মানে ওশান তো বুঝি না, বুঝলে বোঝার দরকার নেই। গভীর সমুদ্রে, মানে সমুদ্রের মধ্যে। শুরু করা যাক এবার আজকে মিশন লেভেল 8-এর মধ্যে যাচ্ছি আমি, মানে 7, মানে 6 গেলে পরে 7-এর পর 8 আসলে পরে ওই ইয়েটা খুলে যাবে, তারপর ওইটাতে খেলা যাবে। আমি কি হবে সেটা হচ্ছে, আমি ডান পাশে দিয়ে যাবো। আগে বলে বাম পাশে দিয়ে গেছিলাম, এখন হচ্ছে ডান পাশে দিয়ে যাবো, কারণ বেশিরভাগ দেখা যায় যে ডান পাশে দিয়ে গেলে বাঁচা যায় বেশি। আমি ডান পাশে দিয়ে আসি। স্পিড দিয়ে করিনি, কারণ স্পিড দিয়ে যায় তাড়াতাড়ি করে। টক্কর খেতে পারি এটার সাথে তাড়াতাড়ি। হবে না, শূন্যের মধ্যে ঘুরে গেছে। সেই সামনে গেছে ইয়াটা, মানে শিফট একটা। আমার কি জানি, আমার প্ল্যান হচ্ছে গিয়ে আমি আগে পিছন দিকে গিয়ে তারপর আমি ওই শিপগুলোকে মারবো, যেগুলো গেছে প্লেন উড়ে ওগুলোকে মারা শুরু করবো। সো আমাদের ইয়ারাও মানে এরকম করে। সেবার শুট করি, লাগবে না মনে। আল্লাহ আমাকে মারতেছে ভাই। শেষ না, পারবো না। একটু ফ্রেন লাগছে ব্যাস। ও শেট, গভীর ইয়াতে পড়ে গেছে। ও বেঁচে গেছে হয়তো বা, মানে ইয়াগুলা, ওই ফায়ারগুলা। দাঁড়া দাঁড়া দাঁড়া, ও মাই গড, কোন পাশে লাগাই দিছে, মানে বেঁচে গেছি একটুখানির জন্য। কোন দিক দিয়ে ছাড়লো বুঝলাম না, হচ্ছে বুঝছি প্লেনটা থেকে ছাড়ছে মনে হয়। আমাদের একটা শিপ মরে গেছে, এখন মরে নেই, মরে যাবে, মানে শেষ। সেটাকে লিঙ্ক করছে, মানে কে মারছে জানি। আচ্ছা, দুইজনকে মেরে মেরে মানে যুদ্ধ করে শেষ করে ফেলছে। দুইজন নিজে নিজে মানে যুদ্ধ করে ইয়ে হয়ে গেছে। সে এবার হচ্ছে আমাদের অন্যজনদের মারা, মানে ওই শিপটাকে মারা সামনে গিয়ে। আমার সামনে একটা শিপ আছে, ওইটাকে মারতে হবে। তো দেখতেই পাচ্ছ সামনে আছে, আমার বন্ধুকে মারছে, মানে আমাদের টিমদের মারছে। এখানে মারা শুরু করি এবার। ও শিট, ভালো মতো যুদ্ধ শুরু করছে। ও ফায়ার ধরে গেছে ইয়াতে, তার মানে মরার কাছাকাছি এটা। আমি আরো মিসাইল মানে জব্দ করে রাখি। দাঁড়াও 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 দাঁড়াও, কিলে কিলে কিলে। ও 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 শেষ। ও সেটা আমার দিকে ইয়ে আসছে। ওয়াও, আমাদের আমার সামনে দিয়ে যাচ্ছে। ওয়াও নাই, আমার সামনে দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগে দেখতে। আরে এখন ফায়ার আছে কেন? এখন ফায়ার এখনো লাভ হবে না, কি করে না জোস লাগে উপরে যেতে, মানে রিয়েল রিয়েল অনুভূতি হয়, রিয়েল অনুভূতি হয়, রিয়েল যুদ্ধ করছি এমন অনুভূতি। বুঝতে পারছো তোমরা? ওকে, আমি
মানে এক এক শিপে এক এক রকম এখন হচ্ছে শিপটা পানির ভিতরে ডুবে গেছে, শেষ পানির ভিতরে ডুবে গেছে আস্তে আস্তে করে। সো এক একটা শিপে এক একটা হর্ন, মানে এক এক রকমের হর্ন। সো এটাকে মানে মেরে ফেলছে। আমাদের শত্রু মেরে ফেলছে বলেছিল, ওই শিপগুলো মেরে ফেলতেছে। আমার কাছে তো নেই, ভুলেই গেছিলাম আমি। ও সেটাকে আমাদের আমাদের একটা শিপকে ডাউন করে বলছে। এখন এগুলাকে মারার পালা, এগুলাকে মারার পালা, ব্যাস একে মারলেই আমরা মানে ভিক্টরি হবো। সো বলেছিলাম আমি আজকে ভিক্টরি এনেই ছাড়বো। সো এনেই ছাড়লাম আমি ভিক্টরি আজকে। জানি না শেষ পর্যন্ত ভিক্টরি হবে নাকি। তো ফায়ার লেগে গেছে এই শিপে। সেবার হচ্ছে সবাই দেওয়া মারা হামলা করার পালা, সবাই একসাথে মিলে হামলা করলে মরে যাবে তাড়াতাড়ি। তো আমি লাস্টের দিক দিয়ে হামলা করবো, কারণ বুঝতে পারছো। আর একটুখানি মেরে নেক হামলা। ও শিট, আগে মেরে ফেললাম, মারতে গেছিলাম হইল না। ওকে, এর সামনে এটাকে মারা পালা। এবার হচ্ছে আমি এটাকে মেরে সারবই। এর সাথে আমাদেরটা, ও শিট, এটা তো একটা মরে গেছে, মানে ব্লাস্ট করে ফেলছে। সো এইটা একটাই প্যাকেজ, একটাকে মাল দিচ্ছে। ইয়েগুলো আসতেছে আমি বুঝতেছি না। 4 নাম্বার তিন নাম্বার, ওকে। আর হচ্ছে সামনে 1-2 নাম্বারটা হচ্ছে কি করতেছে না। ড্যামেজ হয়ে গেছে বলতে। আমাদের আমাদের শিপগুলো কি করছে? এটাও চেষ্টা করতেছে মারার বাঁচতে পারবে না। তুমি একদিনই বাকি আছেন, মারলে ভিক্টরি পাবো। তো যে কথাটা বলেছিলাম সেটাই হয়েছে, ভিক্টরি আনবো আমি লাস্ট পর্যন্ত, শেষ পর্যন্ত যেতে গেলে। ফায়ার, লাস্ট ফায়ার মারবো। 1 2 3 শেষ শেষ, লাস্ট ফায়ার দিয়ে গেছে। আচ্ছা, 4টা প্লাটিনাম পেয়েছি, 12টা গোল্ড আছে, না 28,000 পেয়েছি টাকা। এন্ড র্যাঙ্ক একটুখানি বাড়ছে বলে চলে, একটুখানি, বেশি না, অল্পখানি বাড়ছে। আচ্ছা, ভিডিও এই পর্যন্ত ভালো লাগলো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারবো না, কারণ আমি চ্যানেলে খালি গেমিং রিলেটেড ভিডিও আপলোড করে থাকি গাইস। ভিডিও এই পর্যন্ত গাইস, বাই।